ভিখারির ঘর হয়ে পড়ছি, হাতে নখ পালিশ কিনুনের টেহা নাই। লাভ ম্যারেজ করলে সত্যি কপালে কষ্ট ছাড়া আর কিচ্ছুই নাই। দুই বেলা খাইবার লেগে at least ভাতটা তো পাও। দুই বেলার ভাত রাস্তার কুকুর আইনা পারলেও দিও। তুমি যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে দিও আই লাভ ইউ আল্লাহ। তবে তোমাকে সাবস্ক্রাইব করার জন্য জোর করব না। লাগে কোনদিন শাড়ি গয়না ইদিয়ে না দিছস নি? বিয়ার আগে খুব তো ডায়লগ মারতে টাকা পয়সা। এটা হচ্ছে জাস্ট একটা কাগজ। উপরে যাইবার সময় তো আর লগে লয়ে যাইতাম না। আমার শুধু তোমারে লাগে, তোমার ভালোবাসাটা লাগে, আর কিছুই না। আরে হট তুই এত ভালোই ডায়লগ মারতি। জান, তুমি খালি একবার আমার বাড়ি বউ হয়ে আইও, তোমার কিচ্ছু তাহলে অভাব রাখতাম না। যা করবে ফাহান নদী বেঙ্গলে আইনা দিমু। যাস না ফার্ম নদী ব্যাংক আমার একটা স্বর্ণের চুরি আইনা দে। আমার বান্ধবীটি যখন তখন আমার একই শাড়িতে দেয়, কিন্তু আমার ব্যস্ত কইয়ে দিছিল।